বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এই মুহূর্তে একটি চাইনিজ ফোনের ইএমএমসি রিপেয়ার করতেছি। ইএমএমসিটি হচ্ছে মারলেক্স MX100 চাইনিজ ফোন। তো অনেকেই ভাবেন যে চাইনিজ ফোনগুলো ইউএফআই দিয়ে ডেডবোর্ড রিপেয়ার করা খুবই কঠিন। আমি মনে করি ব্র্যান্ডের ফোন এবং এই চাইনিজ ফোন সবই একই রকম, এখানে কোনো তফাৎ নাই। শুধু প্রোগ্রামিংটা যারা পারফেক্ট বুঝে তাদের জন্য সবই সমান। তো আপনি ব্র্যান্ডের ফোনগুলো যেভাবে করবেন চাইনিজ ফোনগুলো ঠিক এভাবেই করবেন। এখানে কিছু কিছু নিয়ম কানুন আছে, শুধু এই নিয়ম কানুনগুলো একটু কেয়ার করলেই হবে। এখানে দেখেন আমার হাতে প্রচুর ইএমএমসি কাজ থাকার কারণে আমি ভিডিওতে আনতে পারতেছি না, প্রচুর ব্যস্ততা। আগে আমি কাজ করতাম আমার বাড়িতে, এখন আমি মার্কেটে একটি দোকান নিয়েছি, ওইখানে কাজ করি, সেজন্য আগের মতো ভিডিও দিতে পারি না। অনেকে হয়তো অপেক্ষায় আছেন কবে ভিডিও আসবে। আসলে ওই রকম করে ভিডিও এখন আর তেমন দেওয়া আমার পক্ষে হয়তো সম্ভব না। তারপরে যদি সময় পাই ভিডিও দেওয়ার চেষ্টা করব।